আসসালামু আলাইকুম। আমি এস এম ফজলুল হক। আজকে আমরা একটা ওয়াশিং মেশিন সার্ভিসিং দেখাবো। তো আমার সামনে একটা ওয়াশিং মেশিন আছে। এই মেশিনটা আমরা সার্ভিসিং করব। এটা একটা সিঙ্গার ব্র্যান্ডের ওয়াশিং মেশিন। এই মেশিনে যে সমস্যাগুলো আছে এগুলো আমরা একটু চেক করছি। এখন কি সমস্যা আমরা আইডেন্টিফাইড করে এই মেশিনটার কাজ করব। আমরা প্রথমে পাওয়ারটা দিব। পাওয়ার দেখার পরে যেটা দেখা যাচ্ছে সেটা হলো যে আমাদের এই ডিসপ্লেতে কোনো লাইন আসছে না, ডিসপ্লে কোনো কাজ করছে না। তো আমাদের যে অন্যান্য সমস্যাগুলো আমরা একটু চেক করে আগে দেখে নিই। এটা হলো ওয়াটার লেভেল সিলেক্টর, লাইন ঠিক আছে কিনা একটু দেখি। দেখি পাওয়ার কটের কোথাও লিক ঠিক আছে কিনা। আমরা একটু পিসিবি বোর্ডটা খুলে দেখি কি সমস্যা আছে। এটা হলো পিসিবি বোর্ড, ওয়াশিং মেশিনের কন্ট্রোল বোর্ড বা পিসিবি বোর্ড বা ডিসপ্লে যেটাই বলি। আসলে এখান থেকেই ওয়াশিং মেশিনটাকে কন্ট্রোল করা হয়। যত সম্ভব আমাদের এই পিসিবি বোর্ডটাই সমস্যা। লাইনটা আবার দিয়ে দেখি। এই মেশিনের এই পিসিবি বোর্ডটাই সমস্যা। আমরা একটু চেক করে দেখছি আগে পরে। আমরা পিসিবি বোর্ডটা এখন চেঞ্জ করব, নতুন একটা পিসিবি বোর্ড ফিটিং করব। লাইনগুলো ঠিক যেভাবে আছে সেভাবে আমরা খুলে ফেলবো। একটা পিসিবি বোর্ড আমরা এটা নতুন লাগায় দেখি এখন এটার কি রেজাল্ট আসে। ওয়াশিং মেশিন পিসিবি বোর্ড অরিজিনাল প্রোগ্রামের একটা নতুন পিসিবি সেট করব। তো আপনাদের যদি কোনো ওয়াশিং মেশিন সমস্যা থাকে তাহলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা হলো ফজলু ইলেকট্রিক্যাল অ্যান্ড রেফ্রিজারেশন ইঞ্জিনিয়ারিং, মাওনা চৌরাস্তা, শ্রীপুর, গাজীপুর। মোবাইল নাম্বারে আমাদের মাওনা এলাকা বা শ্রীপুর এলাকা, গাজীপুরের মধ্যে যদি কারো সমস্যা থাকে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা ওয়াশিং মেশিন সার্ভিসিং করে দিব, চেষ্টা করব আপনাদেরকে ভালো সেবা দেওয়ার জন্য। তো আমরা একটা নতুন পিসিবি বোর্ড নিলাম, এখন এই নতুন পিসিবি বোর্ডটা এই মেশিনে সেট করব। যেভাবে আছিল আমরা সেভাবেই লাগিয়ে দেব। কালার কালার কালার
এই কালার, আমাদের পিসিবি বোর্ডটা লাগানো হয়ে গেছে। এখন আমরা ড্যাশবোর্ডে ফিটিং করব। নাটগুলো দাও। আমরা দুই সাইডে দুইটা স্ক্রু আবদ্ধ লাগায় আমরা চেক করব, তারপরে আমরা ফাইনালি সবগুলো নাট সেটিং করে নেব। আমাদের বোর্ডটা লাগানো হয়ে গেছে। এখন আমরা চেক দিব যে আমাদের আসলে পিসিবি বোর্ডের সমস্যা ছিল না অন্যান্য আরো সমস্যা আছে। আমরা একটু দেখবো, দেখি লাইনটা দাও। লাইনটা দেওয়া হয়ে গেল। এখন আমরা অন করব। আমাদের পিসিবি বোর্ডে লাইন চলে আসছে। এখন আমাদের প্রোগ্রামে সবগুলা এলইডি জ্বলছে, তার মানে আমাদের এই মেশিনটার সার্কিট সমস্যাই ছিল। এখন আমরা পরিপূর্ণ মেশিনটা ফিটিং করব। ফিটিং করার পরে আমরা মেশিনটাকে ওকে করব। তাহলে বোঝা গেল যে আমাদের এই মেশিনের এই সার্কিটটাতে প্রবলেম ছিল। তো আমাদের অন্যান্য কাজগুলো এখন আমরা করব। পাওয়ারটা অফ করে নিই। আচ্ছা, এখন নাটগুলি লাগাইতে হবে। ড্যাশবোর্ডের নাটগুলি, এই নাটগুলি লাগাই। আচ্ছা, আমার সাথে সহযোগিতা করছে আমার সার্ভিস সেন্টারের টেকনিশিয়ান। হ্যাঁ, নাটগুলি একটা একটা করে সবগুলো লাগাই ফেলো। আচ্ছা, এখানকার নাটগুলি এখন লাগাইতে হবে। নাট ড্যাশবোর্ডের নাটগুলি লাগাই দাও। নাটগুলি টাইট দাও। দুই পাশে দুটো নাট হবে। এটা পরে লাগাই, আগে এই পাশের নাটগুলো লাগাই। এই পাশের কভারটা লো। কারো ধরতে দাও, রেডি করলে পরে। এই পাশের নাটগুলা টাইট দাও। আমাদের উপরে কভারটা সবগুলি নাট লাগা ভালো, সবগুলি দাও, ওটা দাও। এরপর ভিতরে ভিতরে যাবে যে ছেড়ে দাও। ব্যাস, এখন নাটগুলি দুই পাশে দুটো নাট টাইট।
আচ্ছা, নাট সবটি লাগালো, নাট সবটি লাগালাম, তারপর আমরা চালু দেবো। এটা সোজা করে টাইট দাও। হ্যাঁ, পিছনের ব্যাক কভারটা লাগিয়ে দাও। এখন ব্যাক কভারটা লাগাও। স্ক্রু। এখন আমাদের সার্কিট লাগানো হয়ে গেছে। অন্যান্য যে আনুষঙ্গিক কাজ ছিল আমাদের সম্পূর্ণ চেক শেষ, ফিনিশিং পর্ব। এখন আমরা মেশিনে লাইন দিব, আমাদের কাজগুলা ওকে হয়েছে কিনা ফাইনাল চেক দিব। আপনারা একটু দেখতে থাকেন। আমরা এখন পাওয়ার সাপ্লাই দিলাম, এখন মেশিনটা আমরা অন করব। অন পুশ আমাদের প্রোগ্রামিং। এখন আমার ঠিক আছে, সবগুলাই লাইন আসছে। এখন আমরা ইচ্ছা করলে এটাকে চালাইতে পারবো। তাহলে আমাদের এটার ভিতরে পানি আমরা কিছু দিয়ে রাখছিলাম চেক করার জন্য। এই যে আমরা পানি দিয়ে রাখছি। এখন মেশিনটা যেহেতু আমাদের রুমের ভিতরে, এই জন্য বাইরের সাপ্লাই পানিটা আমরা দেখাইতে পারবো না। আমরা এমনিতেই পানি এর মধ্যে কিছুটা রাখছি, সেই পানি দিয়ে আমরা মেশিনটা চালু করে দেখাবো। আচ্ছা, এখন লো রেঞ্জে পানি রাখছি, আমরা লো লেভেলে সিলেক্ট করলাম। এখন আমরা স্টার্ট দিব। হ্যাঁ, এই যে আমার মেশিন কিন্তু রান হয়ে গেছে, ঠিক আছে? মেশিন রান হয়ে গেছে। এখন মেশিনের কাজটা সম্পূর্ণ হয়েছে। তাহলে এই মেশিনের আমাদের প্রবলেম কিন্তু সার্কিটেরই ছিল, পিসিবি বোর্ডের ছিল। পিসিবি বোর্ড আমরা পরিবর্তন করার পরে কিন্তু আমাদের মেশিনটা সম্পূর্ণ ঠিক হয়ে গেছে। তো আপনাদের যদি মেশিন সার্ভিসিং এর প্রয়োজন হয় তাহলে আমাদের এখানে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা ফজলু ইলেকট্রিক্যাল অ্যান্ড রেফ্রিজারেশন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস, মাওনা চৌরাস্তা, ঢাকা রোড, পুকুরপাড় জামে মসজিদ সংলগ্ন, শ্রীপুর, গাজীপুর। আমার এখানে এই সার্ভিস সেন্টারের পাশাপাশি কিন্তু ট্রেনিং সেন্টার আছে। এটা কিন্তু একটা ট্রেনিং সেন্টার রুম। এই ট্রেনিং সেন্টারের রুমে আমরা এই মেশিনটা সার্ভিসিং করছি। তার কারণ বাহিরে নানান শব্দ এবং মানুষ বেশি, যার কারণে আমরা এই ট্রেনিং সেন্টারের মধ্যেই এই কাজটা সার্ভিসিং এর কমপ্লিট করে ভিডিও তৈরির জন্য করছি আর কি। তবে যাই হোক, আমার এই কাজ যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পরবর্তী ভিডিও দেখার জন্য চেষ্টা করবেন। আশা করি সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।